চৌকিটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছিল, তাই বসে পড়লাম এর উপরে ডিজাইন করতে। ফার্স্ট আমি পুরোটা রেড কালার দিয়ে কোট করে নিয়েছি, এরপরে পেন্সিল দিয়ে এঁকে নেব। হোয়াইট কালার দিয়ে পুরো ডিজাইনটা আমি করে নেব। এইরকম চৌকিগুলোকে আমরা জল চৌকি বলি। আমাদের বিয়েতে নিয়ম আছে বিয়ের সময় জল চৌকি দিতে হয়, তাই জন্য এটা আমাকে দিয়েছিল আমার বাড়ি থেকে আমার বিয়ের সময়। দুদিকের কলকা ডিজাইন তো করা হয়ে গেছে, এবার উপরের দিকে একটা ময়ূর করে নেব। ময়ূরের ভিতরে পুরো অংশটাই ভরাট করে নেব। এবার ঠোঁট আর চোখ ফুটিয়ে নেব। লেজের দিকে বাকি অংশটাও ভরাট করে নিচ্ছি। বাকি যে ফাঁকা অংশটা আছে ওটাতে ডট ডট করে দিলাম। পুরো চৌকিটা ডিজাইন করতে আমি এখানে রেড, হোয়াইট আর ইয়েলো এই তিনটে কালার ইউজ করেছি। ময়ূরের উপরের দিকে একটা ফুল করে নিয়ে ফুলের ভিতরের অংশটা ফাঁকা না রেখে ভরাট করে দেব। চৌকির ধার দিয়ে বর্ডার করে নিচ্ছি। এখানে আমি দুটো বর্ডার দিয়েছি। হোয়াইট কালারের কাজ তো শেষ, এবার ইয়েলো কালার করে নেব। ইয়েলোর বদলে আর কি কালার দিলে ভালো লাগতো তোমরা আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।